এভরিবডি, আজকে আমরা ইংরেজি বানান ও উচ্চারণ অর্থাৎ সাউন্ড নিয়ে আলোচনা করব। আমরা জানি ইংরেজি অ্যালফাবেটে 26টি এ থেকে জেড পর্যন্ত লেটার রয়েছে, তার মধ্যে 44টি সাউন্ডস আছে। তাহলে এর অর্থ কি? এর অর্থ হলো বেশ কিছু লেটারের একাধিক সাউন্ডস আছে। আজ সি লেটার নিয়ে আলোচনা করব। সি এর দুটি সাউন্ড আছে, একটি হলো সফট সাউন্ড যেটি হলো দীর্ঘ স এবং একটি হার্ড সাউন্ড যেটি হলো ক। আমরা জানি সিতে ক্যাট হয়, আবার সিতে সাইকেল হয়, কিন্তু সিতে দীর্ঘ স কখন হবে আবার সিতে ক কখন হবে এটা আমাদের ভালো করে বুঝতে হবে। আমি প্রথমে বললাম সি এর দুটো সাউন্ড, সফট সাউন্ড দীর্ঘ স এবং হার্ড সাউন্ড ক হবে। তাহলে কি নিয়ম আছে সেটা এখন আলোচনা করব। কোনো ওয়ার্ডে সি লেটার এর পরে যদি ই আই ওয়াই বসে, তাহলে সেক্ষেত্রে সি এর উচ্চারণ দীর্ঘ স হবে। সেটা ওয়ার্ড এর প্রথমে হতে পারে, মাঝে হতে পারে বা শেষে হতে পারে। গুড আফটারনুন। আমরা শুধু দেখব সি এর পরে ই আই ওয়াই থাকলেই সি এর সাউন্ড হবে সফট সাউন্ড অর্থাৎ দীর্ঘ স হবে। যেমন সেল, এখানে সি এর পরে ই আছে, এর জন্য সি এর সফট সাউন্ড হবে দীর্ঘ স। সিটি, এখানে সি এর পরে আই আছে, এর জন্য সি এর সফট সাউন্ড হবে দীর্ঘ স। সাইকেল, এখানে সি এর পরে ওয়াই আছে, এর জন্য সি এর সফট সাউন্ড হবে দীর্ঘ স, ইত্যাদি। এরকম আরো প্রচুর ওয়ার্ড আছে। তাহলে আমরা সি এর সফট সাউন্ড বুঝে গেলাম। আমি আরো এক্সাম্পল বলছি। সি এর আগে পরে এবং মাঝে যদি ই আই ওয়াই থাকে, তাহলে সি এর সফট সাউন্ড হবে দীর্ঘ স। যেমন আইস, এখানে সি এর আগে আছে আই এবং পরে আছে ই, এর জন্য সি এর সফট সাউন্ড হবে দীর্ঘ স। ওয়ান্স, এখানে সি এর পরে আছে ই, এর জন্য সি এর সফট সাউন্ড হবে দীর্ঘ স। ডিসটেন্স, এখানে সি এর পরে আছে ই, এর জন্য সি এর সফট সাউন্ড হবে দীর্ঘ স। মাইস, এখানে সি এর আগে আছে আই এবং পরে আছে ই, এর জন্য সি এর সফট সাউন্ড হবে দীর্ঘ স। সার্ভিস, এখানে সি এর আগে আছে আই এবং পরে আছে ই, এর জন্য সি এর সফট সাউন্ড হবে দীর্ঘ স। এবার আমরা দেখব সি এর হার্ড সাউন্ড ক কখন হবে। সি এর পরে যদি ই আই ওয়াই ছাড়া যে কোনো লেটার বসুক না কেন, তখন সি এর উচ্চারণ হবে হার্ড সাউন্ড অর্থাৎ ক। যেমন ক্যাট, এখানে সি এর পরে এ আছে কিন্তু ই আই ওয়াই নেই, এর জন্য সি এর উচ্চারণ হলো হার্ড সাউন্ড ক। ক্রো, এখানে সি এর পরে আর আছে কিন্তু ই আই ওয়াই নেই, এর জন্য সি এর উচ্চারণ হলো হার্ড সাউন্ড ক। এখানেও একই এবং এখানেও একই। এরকম অনেক এক্সাম্পল আছেন। আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। থ্যাংক ইউ।